হ্যালো গাইস, তো সিকিমকে যেহেতু বরফের শহর বলা হয়, তো এখন আমরা যাচ্ছি বরফ দেখতে। এখানে আমরা একটা কার হায়ার করে নিয়েছি অ্যান্ড এখন যাচ্ছি বরফের শহরে। সো লেটস গো উইথ আস। তো এখান থেকে বরফের অঞ্চল শুরু। তো দেখা হবে পাহাড়ের উপর। আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।